আগামী কয়েক ঘন্টার মধ্যে শুরু হতে যাচ্ছে ঝড় বৃষ্টি। কোথায় কেমন বৃষ্টি থাকছে জানতে চাইলে চোখ রাখুন আকাশ নিউজ ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আকাশ নিউজ। তো প্রতিবার মতো আজকে আরও একটা ওয়েদার আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি আবারও। তো বন্ধুরা, জানিয়ে দেবো বর্তমান আবহাওয়ার পরিস্থিতি, ভয়াবহ, কোথায় কেমন বৃষ্টি হতে যাচ্ছে। সো বন্ধুরা, প্রতিদিন আবহাওয়ার সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা আবহাওয়ার একদম সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে কিন্তু ভয়াবহ বৃষ্টি কিন্তু শুরু হতে যাচ্ছে আর কিছুক্ষণ পরে। বলতে গেলে দেশের দক্ষিণ ভাগে অনেক জায়গায় কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। সো বন্ধুরা, এই মুহূর্তে আপডেট 7টা। তো এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে আপডেট দিচ্ছি। আর আজকে হচ্ছে 21 তারিখ সোমবার। তো এই মুহূর্তে 7টা, এই সময়ের মধ্যে কিন্তু দেশের অনেক জায়গায় অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশেষ করে দেশের দক্ষিণ ভাগে আর কক্সবাজার, টেকনাফ বা অনেক জায়গায় কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যে শুরু হতে যাচ্ছে দেশের দক্ষিণ ভাগ, কুতুবদিয়া, চকরিয়া বা চট্টগ্রাম, দেশের আরও অনেক জায়গায় এবং উপকূলীয় খুলনা, বিশেষ করে মংলা বা দেশের দক্ষিণ ভাগে এসব অঞ্চলে আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আজকের মধ্যে কিন্তু ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। সো বন্ধুরা, আমরা যদি বাইরে চলে আসি, কলকাতার দিকেও যদি চলে আসি, তাহলে এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু উইন্ড গাস্ট হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সাগরে একটা লঘুচাপ সৃষ্টি হয়েছে, লো প্রেশারে যে এই মুহূর্তে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাতাস কোথায় থেকে প্রবাহিত হচ্ছে, এই যে এখান থেকে ঢুকে ঠিক আমাদের কক্সবাজার দিকে বা আমাদের সাগরের কক্সবাজার সাগরের পশ্চিম পাশ দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে বাতাস। তো এভাবে ঢুকে পড়ছে, তারপরে এখানে একটা লো প্রেশার সৃষ্টি হচ্ছে। সো বন্ধুরা, আমরা বৃষ্টির পরিমাণটা যদি আমরা দেখি, তাহলে আমরা বৃষ্টি দেখব। তো আমরা বৃষ্টি যদি আমরা দেখি, আমাদেরকে দেখাচ্ছে বিশেষ করে অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি দেখাচ্ছে। আসলে এখানে কিন্তু সঠিক দেখাচ্ছে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো আমরা যদি একটু ট্র্যাক করি, তাহলে এই মুহূর্তে আমাদেরকে কী দেখাচ্ছে, এখানে তেমন কোনো বৃষ্টি দেখাচ্ছে না। আসলে এখানে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী কয়েক ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ ভাগে এসব অঞ্চলে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। সো বন্ধুরা, আমরা যদি 21 তারিখের মধ্যে যদি পুরো 21 তারিখ ট্র্যাক করে যদি দেখি, তাহলে আমাদেরকে দক্ষিণ ভাগে কিন্তু ভালো বৃষ্টি দেখাইছিল এবং দেশের উত্তর ভাগেও কিন্তু অনেক জায়গায় কিন্তু বৃষ্টি দেখাচ্ছে মডেল। তো মডেল কিন্তু মোটামুটি সঠিক তথ্য দেয় না, ভুল বিভ্রান্ত তথ্য দেয় মডেল। তেমন সঠিক তথ্য কিন্তু মডেল থেকে পাওয়া যায় না, তারপরে কিছুটা অভিজ্ঞর মধ্যে কিন্তু ধরতে হয়। তো 22 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 22 তারিখের মধ্যেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। আমরা 23 তারিখ ট্র্যাক করে যদি চলে যাই, তাহলে 23 তারিখের মধ্যে কিন্তু কিছুটা বৃষ্টি কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। তো মডেল থেকে কিন্তু সঠিক তথ্য কিন্তু পাওয়া যাবে না, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা শুক্রবার 25 তারিখের মধ্যে চলে আসলাম। 25 তারিখের মধ্যে দেশের দক্ষিণভাগে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি দেখাচ্ছে, তেমন বৃষ্টি দেখাচ্ছে, তবে দেশের উত্তরাঞ্চলে কিন্তু বৃষ্টি কিন্তু দেখাচ্ছে আমাদেরকে 25 তারিখের মধ্যে। সো বন্ধুরা, আমরা কিন্তু আর একটু চেষ্টা করবো, আর একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবো। তো বায়ু কিন্তু আজকে প্রচণ্ড পরিমাণ কিন্তু বায়ু প্রবাহিত হবে। তাপমাত্রা কেমন থাকবে? তাপমাত্রায় কিন্তু নেই, মোটামুটি স্বাভাবিক অবস্থা রয়েছে, তেমন প্রচণ্ড গরম কিন্তু হবে না, তবে সাগরের মধ্যে কিন্তু রয়েছে গরম প্রচণ্ড পরিমাণে। তো বৃষ্টি যদি আমরা যাই, তাহলে আজকে দেশের দক্ষিণভাগে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধু তাই না, সিলেট সহ ঢাকা, তারপর কলকাতা, অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। সো বন্ধুরা, কালকে যদি চলে যাই, তাহলে দেশের উত্তরভাগে অনেক জায়গায় ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে কালকে। সো বন্ধুরা, দেশের দক্ষিণভাগেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর প্রতিদিন নিয়মিত আবহাওয়া সঠিক তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন।